अस्सलाम वालेकुम, आई एम मोहम्मद महमूद हसन, असिस्टेंट टीचर एग्रीकल्चर, ग्रीनफील्ड स्कूल एंड कॉलेज। डियर स्टूडेंट ऑफ क्लास सिक्स, हाउ आर यू? आई होप यू आर वेल बाय द ग्रेस ऑफ ऑलमाइटी अल्लाह। टुडे आई एम गोइंग टू डिस्कस अबाउट चैप्टर 3 लेसन 8 कैरेक्टरिस्टिक्स ऑफ सीड। व्हाट इज सीड? सीड इज द propagating material. Seed is the plant breeding material. The seed is the medium of plant breeding. New plant grow from the seed. Seed means fertilized and mature ovule. For example, the seed of paddy, wheat, jute, etc. In broad sense, seed is any living part of plants which is used as medium of propagation of paddy, a stalk of sweet potato, a stem of sugar cane, leaf of air plant, onion, potato, etc. আজকের আলোচনার বিষয় হলো বীজের বিভিন্ন বৈশিষ্ট্য। बीज होलो उद्भिद जन्म नेयार एकटी उपाय। एकटी नतून गाछ तैरी हय एकटी बीज थेके। बीज होलो परिपक्व ओ निषिक्त ओव्यूल। ओव्यूल होलो फ्लावारेर एकटी पार्ट। ए पार्ट जदी फर्टिलाइज्ड होये जाय एवं मैच्योर हय ताहले सेखान थेके सीड हबे। धान, गम, पाट इत्यादि जे सीड रोए छे तादेर के आम्रा सीड बोली। किन्तु ब्रॉड सेंसे सीड होलो एक्टी मीडियम जेटी थेके आम्रा नतून गाच पाई। जेमन सुगार कैनेर स्टेम थेके आम्रा नतून सुगार कैन पाई। প্ল্যান্টের লিফ থেকে, কিছু কিছু প্ল্যান্টের লিফ থেকে আমরা নতুন প্ল্যান্ট পাই। অনিয়ন, পটেটোর বাল্ব থেকে আমরা নতুন প্ল্যান্ট পাই। তাহলে এই বাল্ব, স্টেম, লিফ এগুলো সিড। এই সিডটাকে আমরা ব্রড সেন্সে চিন্তা করতে হবে। দিস ইজ এ ফিগার অফ সয়াবিন, দিস ইজ এ ফিগার অফ groundnut, and this one is seed of lady's finger. See, first one is the seed of soybean, second one is the seed of groundnut, and third one is the seed of lady's finger. And this is maize seed, this is black gram seed, and last one is cucumber seed. Now I am going to describe about lesson 9. Lesson 9 is about quality of a good seed. Lesson 9 er mul kotha hocche bhalo bijer boishishto, dukhito bhalo bijer gunagun. Bhalo bijer ki ki gunagun thakte hobe seti lesson 9 bola ache. Ki ki quality thakle setike amra bolbo bhalo bij. So far we have seen many seeds and can identify the names of seeds. Now we will know about the characteristics of a good seed. আমরা অনেক রকম সিড দেখেছি। সেই সিডগুলো দেখে আমরা এখনো চিনতে পারি। যেমন মেইজের সিড দেখেছি কেমন হয়, ব্ল্যাক গ্রামের সিড কেমন হয় সেটা আমরা দেখেছি। এখন আমরা এই লেসনে আমরা জানব ভালো সিড চেনার উপায়টা কি। প্রথমে আমরা কি দেখব, নাম্বার 1 পিওরিটি অফ সিড। সিডটা পিওর নাকি ইমপিওর সেটা আমাদেরকে দেখতে হবে। এনি কাইন্ড অফ আদার ক্রপ সিড, উইড সিড, স্টোন পার্টিকেলস, এক্সেট্রা শুড
not be mixed with expected crop seeds. And so care should be taken. The purity of seed will not be kept otherwise. Any je kono dhoroner crop seed bola hok ba weed seed bola hok egulo amar mul seed er sathe kono bhabei jate mixture na kora thake jodi amra dekhi je 100 ta bijer bhitore 5 ta onno seed kichu stone kichu weed seed ba agachar bij jodi amra dekhi tahole amra sei সেটা আমরা কি করব রিজেক্ট করে দেব সেটা আমরা নেব না সেটা আমরা বলবো যে এটা পিওর না দ্য পিউরিটি অফ সিড উইল নট বি কেপ্ট আদারওয়াইজ পিউরিটিকে পিউরিটিটাকেই আমরা প্রথম প্রায়োরিটি দিতে হবে এটাকে অন্য অন্যভাবে চিন্তা করলে হবে না বা এটাকে কনসিডার করলেও হবে না মানে এটাকে এটাকে নেগলেক্ট করে যাওয়ার কোনো সুযোগ নেই এটাকে কনসিডার করতে হবে নাম্বার টু ভ্যারাইটি পিওরিটি রাইসের একটা ভ্যারাইটি আছে নাম হলো নাজির সাইল এই নাজির সাইলের সাথে যদি অন্য একটা ভ্যারাইটির মিক্সচার থাকে ধরো বিনা সাইল নামে একটা ভ্যারাইটির যদি মিক্সচার থাকে তাহলে সেই ভ্যারাইটিকে আমরা বলবো ইমপিওর কারণ একটার সাথে একটা মিক্সচার আছে তার মানে ওটার ওটাকে আমরা বলবো এর ভ্যারাইটি পিওর না পিউরিটি অফ সিড ইজ লস্ট হোয়েন এনি সিড স্যাম্পল কন্টেন্স সিডস অফ আদার ভ্যারাইটি অফ সেম ক্রপস সাথে অ্যাজ ইফ নাজিশাইল রাইস সিড ইজ মিক্সড উইথ বিনাশাইল রাইস সিড দ্য সিড উইল নট বি ভ্যারাইটিক্যালি পিওর ব্রিড অর ভ্যারাইটি পিউরিটি ইজ মেনটেইনড ইফ দ্য সিড ইজ প্রডিউসড অ্যান্ড প্রসেসড ইন কন্ট্রোলড এনভায়রনমেন্ট আমরা যদি একটা কন্ট্রোলড এনভায়রনমেন্টে সিডটাকে প্রসেস করি অথবা উৎপাদন করি প্রডিউস করি তাহলে এই ব্রিড বা ভ্যারাইটির পিউরিটি মেনটেন করা সম্ভব যদি আমরা কন্ট্রোল এনভায়রনমেন্টে না করি তাহলে কিন্তু এক জাতের সাথে অন্য জাতের মিক্সচার হয়ে যেতে পারে নাজির সাইল রাইস এর ক্ষেতে বিনা সাইল রাইসের কিছু ধান চলে আসতে পারে কিছু গাছ জন্ম নিতে পারে যদি আমরা কন্ট্রোল ওয়েতে না করি আর নাজির সাইল ক্ষেতের ভিতরে যদি বিনা সাইল রাইস জন্ম নেয় তাহলে কিন্তু আমরা হারভেস্ট করার পরে যে সিডটা পাবো সেই সিডের মধ্যে একটার সাথে একটা মিক্সচার পাবো এটা হলো ইমপিওর হয়ে যাবে তো এই ইমপিওর ভ্যারাইটিটাকে আমরা কি করব রিজেক্ট করে দেব 100% ভ্যারাইটি যেখানে পাবো সেখানে আমরা সেই সেখান থেকে আমরা সিডগুলোকে কালেক্ট করব নাম্বার থ্রি জার্মিনেশন ক্যাপাসিটি 100টা সিড নিলাম নিয়ে ওটাকে একটা ট্রের ভিতরে পানি দিয়ে ভিজিয়ে দিলাম কিছুদিন পরে 100টাই জন্ম নিল 100টা থেকেই গাছ হয়ে গেল তাহলে আমরা বুঝবো যে বস্তা থেকে আমি ওই 100টা সিড নিয়েছি সেই বস্তার সবগুলোই কিন্তু গজাবে ফিল্ডে যখন চাষ করব তখন ওই বস্তার সবগুলো সিডই গজাবে আচ্ছা 100টাই যে গজাতে হবে এমন কথা না 80টাও যদি গজায় তাহলে বুঝবো যে এই ওই বস্তার যত সিড আছে সব সিডই ভালো আর এর থেকে কম যদি থাকে 70% যদি জার্মিনেট করে বা আরও কম যদি জার্মিনেট করে তাহলে আমরা সেই বস্তার সিডগুলো আমরা কি করব না মেইন ফিল্ডে ছিটিয়ে দেব না বা ইউজ করব না এই জার্মিনেশন ক্যাপাসিটি মানে হলো বীজের গজানোর ক্ষমতা
বীজের গজানোর ক্ষমতা যার যত বেশি সেই সেটাই আমরা ব্যবহার করব। চার নম্বর কি আছে? ভিগোরাসনেস অফ সিড। ভিগোরাসনেস মানে হলো একটা সিড, সেই সিডটার কালার কেমন, সেই সিডটার হেলদি, সেই সিডটা কি হেলদি নাকি আনহেলদি, এইসব বিষয় যখন ঠিক থাকবে, পজিটিভ থাকবে, তখন আমরা বলবো সিডটা ভিগোরাস সিড। কারণ সেই সিডটা অ্যাডভার্স কন্ডিশনেও গ্রো করবে, কারণ তার হেলথ ভালো, তার সিডটা হেলদি। আর এই ধরনের হেলদি সিডকে আমরা বলি ভিগোরাস সিড। তো সিডের ভিগোরাসনেস দেখে আমরা সিডটাকে কালটিভেট করব। ওয়েন দ্য সিডলিং অফ দ্য স্যাম্পল আর ভিগোরাস, লিভিং অ্যান্ড হেলদি অ্যান্ড ক্যান গ্রো আন্ডার অ্যাডভার্স কন্ডিশন, দ্য সিড আর কল্ড অ্যাজ হাই ভিগোরাস সিড। নাম্বার ফাইভ, হিউমিডিটি অফ সিড। সিডের ভেতরে ময়েশ্চার কতটুকু আছে, সেটা কি 8-10% আছে নাকি আরও বেশি আছে, সেটি আমাদেরকে দেখতে হবে। সিডের ভেতরে ময়েশ্চার কেন আসে? সিডে বাতাস থেকে আসতে পারে, বাতাসে অনেক হিউমিডিটি থাকে, সেখান থেকে সিডে চলে আসতে পারে। সিডের ভিতরে যদি ময়েশ্চার বেশি থাকে তাহলে সেই সিডটা কিন্তু অ্যাবনর্মাল হয়ে যায়, এবং সেই সিডের ভেতরে কিন্তু কি হয়, পোকামাকড় জন্ম নেয়, ফাঙ্গাস গ্রো করে। আচ্ছা, দ্য পার্সেন্টেজ অফ ময়েশ্চার কন্টেইনড ইন দ্য সিড অফ দ্য স্যাম্পল ইজ কল্ড সিড ময়েশ্চার। সিডের মধ্যে কত পার্সেন্ট ময়েশ্চার আছে সেটিকে বলা হয় সিডের ময়েশ্চার। যদি সিডের ভিতরে 8-10% ময়েশ্চার থাকে তাহলে সেটি ভালো, সিরিয়াল সিড গ্রেইনসের জন্য ভালো। সিরিয়াল ক্রপ কোনগুলো? রাইস, হুইট, মেইজ, এগুলো হলো সিরিয়াল ক্রপ। এই সিরিয়াল ক্রপসে 8-10% ময়েশ্চার থাকলেই সেগুলো ভালো, তা না হলে আমরা ওই সিডগুলোকে রাখতে পারবো না। সিড কালার, সিডের যে রং থাকে সেই রংটাই যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে সিডের কালার ঠিক আছে। যেমন প্রথম চিত্রে সিড, রাইস সিডের কালার নর্মাল দেখা যাচ্ছে, দ্বিতীয় চিত্রে রাইস সিডের কালার হলো অ্যাবনর্মাল। এই ফিগারটা দেখো, নর্মাল দেখা যাচ্ছে সিডটা, আর এই ফিগারে সিডটাকে অ্যাবনর্মাল দেখা যাচ্ছে, মানে এর গায়ে কিছু কালো কালো দাগ দেখা যাচ্ছে। তো এই দাগগুলো হলো, এই দাগগুলো কোনো স্বাভাবিক দাগ না, এই দাগগুলো হলো অ্যাবনর্মাল। আচ্ছা, ধরো এটা যে কালার হওয়ার কথা, এটা মনে করো ব্রাউন কালার হওয়ার কথা, এখানে ব্রাউন কালার নেই, এখানে রেড কালার দেখা গেল কিংবা গ্রিন কালার দেখা গেল, তাহলে কিন্তু এই সিডটা অ্যাবনর্মাল হবে। তো অন্য কোনো কালার দেখা গেলেই সেটি অ্যাবনর্মাল, এবং এই ধরনের সিডগুলোকে কিন্তু আমরা নিব না এবং এটা ব্যবহার করব না। সিড অফ এভরি ভ্যারাইটি হ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কালার। প্রত্যেক ভ্যারাইটির একটা ইন্ডিপেন্ডেন্ট কালার রয়েছে। সো এ গুড সিড শুড হ্যাভ নর্মাল ব্রাইট কালার। নর্মাল ব্রাইট কালার ইজ প্রাইমারি সিমটম ফর আইডেন্টিফিকেশন অফ গুড সিড। আচ্ছা, এবার আমরা একটু রিভিশন দিই এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারের এই দুটো লেসন সিলেবাসে আছে, এই দুটো লেসনটা আবার রিভিশন দিই। লেসন 8-এর যে টাইটেল সেটি হলো ক্যারেক্টারিস্টিক্স অফ গুড সিড, ভালো বীজের বৈশিষ্ট্য। ভালো বীজ না হলে ভালো ফসল হয় না। দ্য সিড ইজ দ্য মিডিয়াম অফ প্লান্ট অফ
for breeding, plant breeding. সিড হলো একটা মাধ্যম, যে মাধ্যম দ্বারা নতুন একটা প্লান্ট তৈরি হয়। তো এই সিড সিড কি এটা সম্পর্কে আমরা জানলাম, আর লেসন নাইনে এসে আমরা সিডের কোয়ালিটি সম্পর্কে আমরা জানলাম। সিডটা পিওর হতে হবে, এর সাথে কোনো বালি, কণা, স্টোন, উইড সিড ইত্যাদি থাকবে না, অন্য কোনো কিছু থাকবে না, সেটা হলো পিওরিটি অফ সিড। এরপরে দেখব ভ্যারাইটি পিওরিটি, ভ্যারাইটিটা পিওর কিনা, এক ভ্যারাইটির সাথে অন্য ভ্যারাইটি মিলে গেল কিনা, মিশে গেল কিনা, সেটা আমাদের দেখতে হবে। জার্মিনেশন ক্যাপাসিটি 80% হতে হবে, ভিগোরাসনেস, ভিগোর, সিডটা ভিগোর না হলে পরে সেটা জার্মিনেট করে না, সো সিডটাকে ভিগোর হতে হবে। হিউমিডিটি অবশ্যই, হিউমিডিটি 8-10% হতে হবে। কালার, কালার অবশ্যই নর্মাল হতে হবে। তো এই কয়েকটা জিনিস আমরা আজকে শিখলাম। ধন্যবাদ সবাইকে, থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। ইন দ্য নেক্সট ক্লাস আই উইল শো মোর অ্যাবাউট দিস চ্যাপ্টার। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও।